পুষ্প হইবে রে তোর মঙ্গল ওরে সদা তেরি পুষ্প হবে রে তোর মঙ্গল কোথায় গেলে গো বাপু তোমরা? আসি মা। এসো বাছা মোর, এসো। প্রণাম জগৎ। ছি ছি, মায়ের ঘট আমি হস্তে নিয়ে আছি, ও এই সময় তুমি আমায় প্রণাম করলে? মা গো, মায়ের জায়গায় মাই আছে। যেমন আমার দেবী, মা আমার সারা ঘর, মায়ের সমতুল তুমি মা। আমি তো জীবনে দেবীকে দেবতাকে কখনো দেখিনি। যেই জননীকে আমি দেখেছি, তুমি আমার লক্ষ্মী, তুমি আমার সরস্বতী। এই তো তুমি বিদ্যা দেয়নি বা তোমার জন্য আমার সবসময় তুমি মা বলে সম্ভাষণ করি মা গো। দিলে তো এই মনটা আমার দুঃখ দিলে তো মা। যখন মা বলেই তুমি আমাকে ডেকে এসেছো, সন্তানের স্নেহ মমতা ভালোবাসা তো আমি যতদিন এই ধরার বুকে বেঁচে থাকবো আমি তোমায় দিয়েই আসবো মা। কোনোদিন তোমার মনে আমি দুঃখ দেবো না বাবা। তুমি আবার জীবনে কোনোদিন আমায় দুঃখ দেওনি মা। কিন্তু একটি কথা বলি তোমায়। কি গো? তুমি যে জালুবাড়ির বাড়ি থেকে এই ঘর বাড়ি আনলে, জালুবালুরা অট্টালিকা বাড়ি হয়ে গেল মা, তুমি কি সেই দেবীর কাছে কিছু চাইবে না মা? না, চাইবার তোমার অনেক কিছুই আছে। যেই মনো আশা নিয়ে আমি মস্তকে করে ঘর বাড়ি আনয়ন করেছি, চাইব মায়ের কাছে এমন চাওয়া চাইব যেন সারাটি জীবনের মতো নারী জীবন মনে ধন্য হয় মা গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই চাওয়াই চাইবো আমি মায়ের কাছে। আর দেব নয় বাবা, আমাকে একটু পুজোর জোগাড় করে দাও শোনা। তাই তাই করবো মা। হ্যাঁ, দাসীরা কোথায়? তারা সবাই রয়েছে। ওই কোথায় দাসী? ও দাসী, ও দাদু যাচ্ছি। এসো বোনু, এসো এসো মা। দাদু এসো না, পাশে সবাই বসো। ঠিক আছে মা। হে জননী মোর, যে আশায় নিয়ে তোমার এই ঘট মস্তকে করে এনেছি আমি আমার রাজপ্রাসাদে, যে মন আশা নিয়ে আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি দেব মা, তুমি আমার মনের আশা পূর্ণ করো মা। তুমি আমার মনের আশা পূর্ণ করো। জানি না মা কিভাবে কেমনে আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি দেব, এই অজ্ঞান। তুমি আমার জ্ঞানের আলোটুকু জ্বালিয়ে দিও মা। আজ নয় কাল নয়, সারাটি জীবন যেন তোমার চরণের দাসী হতে পারি মা, তোমার চরণের দাসী হতে পারি। জয় জয় মা মনসা দেবীর জয়। আমার পূজারে ফুল তো ঝরে গেছে, পূজারে ফুল তো ঝরে গেছে,
করে যত আমি কেমনি বুঝিব মা গো মাগো তোমারি চরণ
শম্ভু, জয় শিব শম্ভু, জয় পিনাকি রঞ্জন। স্বর্গের সর্বসুখ বিসর্জন দিয়ে জন্ম নিয়ে ধরার বুকে চাঁদ মেনে সর্বশ্রেষ্ঠ বণিক হয়ে একই চম্পকে সারা চম্পক ধরে সবাই যেন আনন্দে মুখরিত, ঘরে ঘরে শঙ্খধ্বনি, উলধ্বনি আর চম্পকের মান। সারা চম্পক আনন্দে মুখরিত। নানা দেখতে হবে আমার জীবন সঙ্গী সনকা সত্যের পূজায়নি, সে কোন খেলায় মেতে আছে। সনকা, সনকা, কি গো? সে কি গো? সনকা, একটু দাঁড়াও, একটা প্রণাম করতে দাও তোমার। দাঁড়াও সনকা। কোন বৃদ্ধের সামনে কাউকে প্রণাম করতে নেই, কেন জানো? কেন বেনি? প্রণাম করলে সেই দেব দেবীকে অপমানিত করা হয়। সে কি বলছো? চাই তোমারে বলি সনকা, তুই পুজো সমাপ্ত করে তুমি এসো স্বর্ণ পালঙ্কে। আমার মনের অভুক্ত কথাগুলো তোমায় একটা একটা করে খুলে বলবো আমি। বেনি গো, আমার সর্বশ্রেষ্ঠ দেবতাই তো তুমি গো। সনকা, তোমার ওই দুই চরণ ভজনা না করলে আমি পরবর্তীর কোনোদিন দর্শন পাবো বলো? এই না হলে আমার সত্যির পূজারিনী। এই মর্তের দামে সারাটি জীবন তো জ্বালা যন্ত্রণা নিয়েই থাকতে হবে। সনকা, তাই তো তোমার চরণ স্পর্শ না করলে আমি আমার নারী জীবন ধন্য করতে পারবো না গো। নারী জীবন আমি ধন্য করতে পারবো না। তোমার জায়গা তোমার চরণ নয় সনকা, তোমার জায়গা আমার পক্ষ মাঝে। এই বেনে দেখো সনকা, অমন কথা বলে না। কেন? দাস দাসী আছে, তোমার পেছনে নেড়া আছে, যা বলার তুমি পরেই বলো গো। বেশ সনকা, তাই হবে। তোমার জন্য অপেক্ষায় থাকবো আমি স্বর্ণ পালঙ্কে বসে। তোমার পুজো সমাপ্ত হলে তুমি নিজের মঙ্গল আরতি নিয়ে এসো। তোমার মঙ্গল আরতি আমার কপালে চন্দন ফুলে লাগিয়ে দিয়ে মায়ের আশীর্বাদ তুমি করবে। তুমি আমায় হ্যাঁ মা, মেয়েরা। এটাই করবো। বাবু, বল কেমন আছিস? আমি তো ভালো আছি বাবু। তাই বুঝি? আপনি কেমন আছেন বাবু? হ্যাঁ, ভালো আছি আমি। হ্যাঁ, দেখ দেখ, তাকে দেখ, সমস্ত নাবিক দল ফিরে এসেছে চম্পকের বুকে আমার। ওই তাকে দেখ, আমার নৌকা হিরে মণিমুক্তা ভর্তি। আমি তো বড় আনন্দ করে এসেছি। তাই কিন্তু বাবু। তুমি আনন্দ পেয়েছি বেনে, হ্যাঁ, আমার মনে দুঃখ দিয়ে দিলে। কি? কত আশা ছিল বলো তো, গন্ডকিয়ার ঘাটে বাণিজ্য থেকে ফিরে আসবে, বরণ ডালা হস্তে নিয়ে যাব, বরণ করে উল্লধ্বনি শঙ্খধ্বনি বাজাতে বাজাতে এই রাজপ্রাসাদে তোমাকে নিয়ে আসবে। সনকা। কিন্তু তুমি তুমি আমার সেই আশাটুকু পূর্ণ করতে দিলে না, দিলে না দুঃখ গো, করো না। দিলেই না। এই তুমি না আমার জীবন সঙ্গিনী, তুমি তো চম্পক জননী নও, তুমি সত্যের পূজারিনী। কিন্তু সনকা, আমার কর্তব্য পেলে, আমার কর্তব্য, আমার যেইটুকু কর্তব্য আমাকে করতে হবে। বেশ, তোমার আশা পূর্ণ করবো আমি। তুমি এসো স্বর্ণ পালঙ্কে। বেশ, বলো সারা চম্পকবাসী, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, সবাই সুখে আছে তো? ঠিক প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে পবিত্র সিংহাসনে বসে আমি সবার মনের কথা আমি জানবো। আমি সবাই তাই বলো আমার মুখে, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। নাই বা দিতে পারলাম আমি তোমার পদে ফুল, আমায় ক্ষমা করো তুমি, যত করে গেলাম ভুল।
কেমনে বুঝিব মাগো তোমারি চরণ, কেমনে বুঝিব মাগো তোমারি চরণ। আমার পূজার ফুল তো ঝরে গেছে, পূজার ফুল তো ঝরে গেছে, না করে যতন। কেমনে বুঝিব মাগো জননী, তুমি তবে আমার পুজোয় সন্তুষ্ট নও? বলি সনকা, বইমুখে কেন মা? আজ তোমার পুজো পেয়ে হয়েছি সন্তুষ্ট আমি। তবে কেন, কেন তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছ জননী? আজ দেখছিলাম তোমার কত বড় ভক্তি। হে বড় জননী, আজ মা মা বলে আমায় স্মরণ করো কি না? এই ভক্তির সিংহাসনে, এই মনের সিংহাসনে তোমাকে আমি বেঁধে রেখেছি সারাটি জীবন। আমি তোমায় বেঁধে রাখবো মা। আমি যে কথা দিয়েছি, তোমার তোমার ঘর বাড়ি আমি মস্তকে করে এনেছি আমার এই চম্পকনগরের রাজপ্রাসাদে। আজ নয়, কাল নয়, আমি সারাটি জীবন আমি তোমার ওই দুই চরণের দাসী হয়ে থাকতে পারি মা। তাই হবে সনকা, তাই হবে। যখনই এক মনে এক প্রাণে আমায় স্মরণ করবে, উল্কার বেদেশে তোর শনি দিব তোমারই আমি। মা গো, বলো, তুমি আমায় আশীর্বাদ দাও মা। বেশ, তোমায় আমি কথা দিলাম মা, সারা জীবন আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি দেব। বেশ, আমি তোমায় প্রাণ ভরে আশীর্বাদ করলাম। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়। দাসী গো, নিয়ে চলো মা, নিয়ে চলো। নেরা মা, পুজো আমাদের আজকের মতো শেষ হয়েছে। তোমাদের সদাগর বাবু এসেছেন, গিয়ে দুটো কথা বলে আসি। কই দেখি তো বাবু। যাও মা, যাও, বিলম্ব করো না। জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়। এই দাসী, দাদু শোন শোন, আজ আমাদের এই রাজপ্রাসাদে বড় আনন্দ, তাই না? সত্যি বলেছো দাদু। কতদিন পর বাবু আমাদের দেশে ফিরেছেন। হ্যাঁ, সবাই রান্নায় গিয়ে দাস দাসীরা কত সুন্দর করে রান্না সে করবে, তাই না? সত্যি বলেছো সুন্দর দাদু। করে রান্না করবে তোমরা আজ। ঠিক আছে, আজ বড় আনন্দ, তাই না? খুব আনন্দ দাদু। আজ আমার মন কি বলে জানো? বলি, আজ চম্পলা নগরে দেখো, আরে বাবু এলো গো। সত্যি দাদু, তাই না? আজ চম্পলা নগরে দেখো, বাবু এলো গো। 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 আরে বাবু এলো, বাবু এলো, বাবু এলো গো। আরে বাবু এলো,
জয় শিব শম্ভু জয় শিব শম্ভু অপেক্ষায় রত স্বর্ণ পালঙ্কে বসে বসে শুধু আমার জীবন সঙ্গী সনকা কখন আসবে? বেনে এসে গেছি গো। তুমি এসেছো? এবার তো একটা প্রণাম করতে দাও। বেশ সতী হও সনকা। কেমন আছো গো? সনকা সেই কথা আমি সবার সামনে জিজ্ঞাসা করতে পারি? তাই বুঝি? নিশ্চয়ই আমার কথা বারবার মনে পড়েছে। সনকা তুমি যে আমার প্রাণ, তোমার বিহনে কি আমি কতক্ষণ থাকতে পারি সনকা? সনকা জানো কি গো? তোমার স্মৃতি বারবার হৃদয়ে আমার জাগরিত হচ্ছিল। মনে হচ্ছিল কি জানো, কবে বাণিজ্য সমাপ্ত করে ফিরে আসবো চম্পকের মাটিতে আমি তোমার এই মুখ দর্শন করবার জন্য প্রাণটা বড় ফুকরে ফুকরে থাকবো। ও মা, তাই নাকি? শোনো না, যখন একা একা রাত্রি ঘুমাতাম শুধু বারবার তোমার কথাই মনে পড়তো। তাই বুঝি সনকা? হ্যাঁ গো, কেন যেন মনে হয় কবে বেনে আসবি, কবে আমার মনের দুটি কথা তার সামনে বলবো। সনকা জানো কি? তুমি যাওয়ার পর যে দায়িত্বটুকু আমাকে দিয়ে গেছিলে, আমি আবার এই মন প্রাণের হৃদয়ের ভালোবাসা দিয়ে এই রাজপ্রাসাদটুকু আমি তুমি বিহীন সকল দায়িত্ব আমি পালন করেছি। ধন্য ধন্য আমার জীবন সনকা। এই না হলে মা মহারানী তুমি। সে কি বলছো বেনে? সনকা কি গো? বড্ড আমি ক্লান্ত হয়ে পড়েছি, তুমি এসো না পাশে এসো। তাই আমি তো তোমার পাশেই থাকবো গো বেনে। শুধু মনটা আমার শুধু ছটফট করছিল, কবে আমি তোমার মুখে শুধু ওই সনকা ডাকটা শুনবো। এসো। হ্যাঁ গো, তুমি ঘুমো কেমন? একটা কথা বলি। হ্যাঁ বলো। তোমার শরীরের প্রতি যত্ন রেখেছিলে তো? হ্যাঁ সনকা হ্যাঁ তাই হ্যাঁ। ঘুমো। একটা রাজমহল গড়েছি শুধু ভালোবাসায়, যমুনার তীরে হৃদয়ে আমার, ওই যমুনার তীরে এই হৃদয়ে আমার, হৃদয়ে আমার শুধু হৃদয়ে আমার একটা তাজমহল গড়েছি শুধু ভালোবাসা। বেনে, এ আমার রাজপ্রাসাদ নয় গো, এ আমার রাজপ্রাসাদ নয়। এই রাজপ্রাসাদকে তুমি বিহীন যেদিন থেকে তুমি চলে গেছিলে বাণিজ্যে, সেদিন থেকে আমি স্নেহ মমতা ভালোবাসা দিয়ে আমার এই বুকে আমি আগলে রেখেছি। যমুনার তীরে হৃদয়ে আমার, যমুনার তীরে হৃদয়ে আমার, হৃদয়ে আমার, হৃদয়ে আমার একটা রাজমহল গড়েছি শুধু ভালোবাসা।
হৃদয়ে আমার এই রাজমহল গড়েছি শুধু ভালোবাসা। হৃদয়ে আমার একটা রাজমহল গড়েছি শুধু ভালোবাসায়, শুধু ভালোবাসায়, শুধু ভালোবাসায়, শুধু সে কি না এ আমি কি নরে হেরিলাম আজ চন্দ্রবতী চাঁদ সদাগর আমার মায়া মমতা ভুলে গিয়ে, আমার পুজো পুষ্পাঞ্জলি করতে ভুলে গিয়ে তার অর্ধাঙ্গিনীকে নিয়ে সে নিদ্রায় নিদ্রিত হয়েছি। না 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 না, আর বিলম্ব নয়, অবিলম্বে আমি ছড়ে যাব চাঁদের নিকটে। আমি চাঁদকে সপ্তযোগী জানাবো, আমি আর তার রাজপ্রাসাদে আর রইতে পারবো না। আমি যাই না কেন সেই চাঁদেরই নিকটে। কে নিশুদ্ধি রাত্রে এই চম্পকের মাটি পরিত্যাগ করিতে চলে যাই, কার পাদধ্বনি শুনতে পাই রুনুঝুনু শব্দ আমি। কে কে বাসে চম্পকের মাটি পরিত্যাগ করে যায়? না না, জানতে হবে আমায়, দেখতে হবে গিয়ে কে বাসে। না, আমি আর এই রাজপ্রাসাদে রইব না। আমি অবিলম্বে চলে যাব আমার নিজ স্থানে, আর আমি রইব না। জননী এ কি মা? দশভুজা ত্রিনয়নী জগৎ জননী মাই আমার জননী। ওই নীল আকাশের কুয়াশা ভেদ করে দিয়ে জ্যোতির্ময়ের দেখা দিলে জগৎ জননী তুমি। ওকে দশভুজা ত্রিনয়নী জগৎ জননী মাই আমার। চাঁদ মেরে জানাই নিশুতি রাত্রে তোমার রাঙাচরণে ভক্তির প্রণাম। চাঁদ চাই না আজ তোমার আমি শতকোটি প্রণাম। কেন তুমি আমার পথ ছেড়ে দাও। কেন মা? আমি আমার নিজ স্থানে গমন করব। কেন মা? চাঁদ অধম আমি যা যা ভুলিনি জননী। ওই নিশুতি রাত্রে মাতৃঘোড়ে মাথায় এনে বেটির মধ্যে স্থাপন করে দিয়ে ভক্তির পুষ্পাঞ্জলি করেছে নিবেদন। হৃদয় শ্রদ্ধার আলপনা। ওগো জননী, আমি তোমার সন্তান, তুমি আমার মা। ওগো জননী আমার। চাই না তোমার শতকোটি প্রণাম। তোমার শতকোটি প্রণামে শত শত পতাকা। মাগো, তবে কি সত্যি তুমি প্রতিজ্ঞা করেছো তুমি এই চম্পকের মাটি পরিত্যাগ করে দিয়ে তুমি চলে যাবে অন্যত্র? তুমি ওগো জননী,
আমিও তোমার সন্তান মা, আমিও দেখতে চাই যে তুমি কি করে তুমি চম্পকের বাড়ি পরিত্যাগ করে তুমি চলে যাও তুমি অনত্রে। ওগো জননী আমার, অকনিঠুরা জননী। দেবী কি আটকে রাখতে চাও তোমার এই রাজপ্রাসাদে স্বর্ণমন্দিরে? তুমি কেন ভুলে যাও, তুমি কেন ভুলে যাও তুমি জননী? তুমি না বারবার তুমি বলেছিলে আমায় চাঁদ ভক্তি করে যতদিন রাখিবে বাঁধিয়া ততদিন থাকিবে তো বাবাসে। তবে কেন জননী, কেন তুমি ভুলে যাও? ওকে জননী তুমি ছেড়ে যেও না। পারবো না চা, না গো, তোমার বিহনে এই চম্পকের রাজপ্রাসাদ শূন্য হয়ে যাবে জননী। তাই তুমি যেও না মা, তুমি যেও না। আমি যে তোমার সন্তান। চন্দ্রধর না, ছেড়ে দাও তুমি আমার চরণ। এই রাজপ্রাসাদে জ্বালা যন্ত্রণা লাঞ্ছনা অপমানে আমি আর কিছুতেই থাকবো না। সরে যাও, সরে যাও তুমি আমার এই পথ হইতে। তুমি যেও না জননী, তুমি যেও না। ওগো জননী আমার, সত্যি তোমার ইচ্ছে যদি এই চম্পকের বাড়ি পরিত্যাগ করে চলে যাবে অন্যত্র, তুমি আর বাধা দেবো না জননী। আমি তোমার সন্তান হয়ে থাকি মাগো, তাহলে এই দেখো আজ তোমার সন্তান মায়ের জন্য কি কর্তব্য করতে পারে তাকে দেখো, তাকে দেখো তুমি আমায়। ওগো জননী, এই দেখো ভাই, দেখো চম্পক পরিত্যাগ করবার আগে চাঁদ মেরে তুমি দর্শন করবে মৃত্যু মুক্তা। ওগো জননী, আমি বাঁচতে চাই না তোমার বিহনে। এই দেখো জননী, এই দেখো। না না, ওরে সন্তান আমার, না চাঁদ না। কেন জননী বলো না? ওরে ভক্ত, বলো তুমি কেন ছেড়ে যাবে তুমি আমায়? কেন? কোন অপরাধ সাজা দিবে তুমি আমায়? ওগো জননী, তুমি যে আমার মা, আমি যে তোমার সন্তান। যদি সন্তান সে মা চলেই যায় তাহলে মা সন্তান পেতে কি করবে জননী? তুমি যেও না আমায় ছেড়ে। চাঁদ, তুমি যেও না, তুমি যেও না, তুমি যেও না মা, তুমি যেও না আমায় ছেড়ে। আমি যে চাই না চাঁদ এই রাজপ্রাসাদ ছেড়ে যেতে, কিন্তু কিন্তু যেন এই রাজপ্রাসাদে বারবার আমার যেন কেন মনে হয় আর আমার রাজপ্রাসাদে থাকা উচিত নয়। চাঁদ, তুমি ঘুমাও, তুমি আর এইভাবেই অস্থির হইও না চাঁদ, ঘুমাও তুমি, ঘুমাও ওরে খোকন সোনা, ঘুমাও এই না কোলে, ঘুমাও ওরে খোকন সোনা, ঘুমাও এই না কোলে।
মা, ওরে ভক্ত আমার, মাতৃকোলে শুয়ে যেন সকল দুঃখ জ্বালা আমার দূরীভূত হলো মা। বলো মা, বলো কি চাও তুমি, বলো আমায়। ওরে আমার ভক্ত, আমি কি চাই তোমার কাছে বলো মা। তুমি জানতে চাও? চন্দ্রধর, ভুলে গেছো তুমি সেই পূর্বের কথা? তুমি যে সেই পূর্বে প্রতিজ্ঞা করেছিলে, সেই কথাকে তুমি ভুলে যাচ্ছ? পূর্বের কথা? হ্যাঁ। কোন কথা মা, কোন কথা? হ্যাঁ মা, হ্যাঁ, মনে পড়েছে আমার আগের জন্মের কথা। আমি আগের জন্মে ছিলাম পশুকামুনি। একদিন ওই নদীর বক্ষ মাঝার দিয়ে দুটো পাখির শাবক যাচ্ছিল ভেসে। ওদের দেখে বড় মায়া মমতা হলো আমার হৃদয় আমার। সঙ্গে সঙ্গে গিয়ে ওই নদীর খলস্রোত থেকে তুলে নিয়ে এলাম আমি। জায়গা দিয়ে আমার কুটিরের এক প্রান্তে গাছের খটরে দিনের পর দিন ওরা বংশ বিস্তার করলো। ওরা নিজের ভাষায় ডাকতো আমার পিতা বলে, কেউ ডাকতো মা বলে আমায়। ওরা ধীরে ধীরে ওরা বড় হতে লাগলো। একদিন ওই কাল ভুজঙ্গিনী সর্প এসে ওই পাখির শাবকগুলো গ্রাস করলো। আমি কুটিরে ফিরে এসে দেখলাম কেউ নেই। কেউ ডাকে না পিতা বলে আমায়, কেউ ডাকে না মা বলে আমায়। আমি চিৎকার করে বললাম, গো কে কোথায় আছো? আমার সন্তানরা কোথায়? কোথায় পাখির শাবকরা? কেন শুনতে পাই না আমি ওদের মাতৃ ডাক? আমি ডাকে না কেন পিতা বলে আমায়? ওরা কোথায় গেল? সেদিন চোখের জলে বুকটা ভাসিয়েছিলাম আমি। চিৎকার করে কেউ দেয়নি ডাকে সারা আমার। আমি সেদিন নদীর মাঝারে গিয়ে আমি হাত পবিত্র গঙ্গা বাড়ি নিয়ে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, আমি যতবার জন্ম পৃথিবীর বুকে ততবার হব নাগ বৈরী। আমি নাগ বৈরী জন্ম নেব আমি। মনে পড়েছে মা, মনে পড়েছে ওগো জননী আমার। বিতাড়িত ওই পাতাল বাতিনি মনসা। মনে যখন পড়েছে চাঁদ, প্রতিজ্ঞা যখন করেছো কোনদিন তুমি তোমার এই মানব জন্মে তুমি তার চরণে পুষ্পজল দেবে না, দেব না। তাকে তুমি দেবী বলে স্বীকৃতি করবে না। কখনোই না মা, কখনোই নয় আমায়। বাবা জননী, আমি প্রতিজ্ঞা করলাম আমি ওই সিজুয়ার বেদিনী মনসাকে আমি দূর দূর করে তাড়িয়ে দেবো এই চম্পকের মাটি থেকে। তবে কেন চাঁদ, কেন কেন আজ তুমি তোমার নাথ প্রাসাদে ওই কুচক্ষিণী কানের পুজো করছো? কে পুজো করছে জননী? কে কে বলো? করেছি কে বলো? তোমার অর্থাঙ্গিনী সনকা। আমার চরণে পুষ্পজল অর্পণ না করে করেছি সেই কুচক্ষিণী কানের চরণে জননী আমার পুষ্পজল অর্পণ। মা, তোমার নয়ন বাড়ি মুছে পেল মা। তোমার হৃদয়ের মুক্ত ব্যথা আমি মুছে দিতে ঠিক প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে এই মনসার ঘোষটাকে লাঠিতে ভেঙে মার করতে পাবি। তবে মনসা বিদ্বেষী সাধবো আমি। চাঁদ, আমি তাই দি চাই জনমে জনমে তুমি শুধু আমার চরণে পুষ্পজল দিয়ে যাও। জননী, আমি কোনোদিন চাই না ওই কুচক্ষিণী কানে তাই ওকে জননী এই ধরার মাঝে দেবীকুলের স্বীকৃতি পাও। ওই বিদায় সম্মুখে তোমার জানাই মাগো এই চাঁদের ভক্তির প্রণাম। ওগো জননী, তুমি ভক্তির প্রণাম গ্রহণ করো জননী, গ্রহণ করো তুমি। আশীর্বাদ করি চাঁদ, আশীর্বাদ করি সর্বদাই তুমি দীর্ঘজীবী হও। বিপদে পড়লে তুমি মা বলে আমায় স্মরণ করো। আমি উল্কার নিয়ে ছুটে আসবো তোমার নিকটে চাঁদ। দুর্গা দুর্গা দুর্গা। দেখতে দেখতে যেন নিশিপ্রভাত হয়ে গেছে। না না, সময় তো হয়ে গেল গো। স্নান সেরে আমার ওই মায়ের পুজো আবার শুরু করতে হবে। কিন্তু একে বেনি যেন আজ নিদ্রায় মগ্ন হয়েছে। থাক থাক, আর আমি তোমাকে ডাকবো না গো, তোমায় ডাকবো না। দাসী, দাসী, তোমরা কোথায় গো? কোথায় গেছে জীবন সঙ্গী সনকা আমার? ছয় নিদ্রা পরিত্যাগ করে দিয়ে আমার মনে হয় কি জানো, সে আবার পূজার মন্দিরে গিয়ে পূজায় হবে রত। কিন্তু কে
হে দেখা দিল স্বপ্নের মাঝে আমায়, অগজননী আমার, অগদশরথী নয়নের জগজ্জননী আমি, তোমায় কথা দিয়েছি জননী আমি, করিতে বিতাড়িত ওই সেজবার বেদিনী মনসাকে, আদি সাধব আমি চাঁদের নয়, আদি সাধব আমি ক্ষমানের সিজবার ব্যতীত ক্ষমানের তো রাত, চাঁদ মেরে মরে গেছে, চাঁদ মেরে দাম্ভিক অহংকার থেকে উঠে যাবো আমি প্রতিশোধের আগুন জ্বালাবো বুকের মাঝে আমি, তাই প্রতিশোধ সেদিনের প্রতিশোধ আমি তোর ঘস্ত ভেঙে আমি তোর মার করে দেব। এসো এসো। চলো দাদা। এসেছো বাবা? হ্যাঁ মা। এই তো সময় হয়ে গেছে গো, এসো বসো মা, সবাই বসো। মা গো, এইভাবে যেন প্রতিদিনই তোমার চরণে আমি পুষ্পাঞ্জলি দিতে পারি মা। এই দেহে মন প্রাণী যদি কোনো পাপ কর্ম করে থাকি, তা সকল কিছু তুমি দূরীভূত করো মা, তুমি দূরীভূত করো সকল কিছু। আমার যত তুমি সকলে গো দমন করো গো, যতগুলি রিপু যতগুলি রিপু ভুলিও না, ভুলিও না তুমি মা, ভুলিও না, ভুলিও না তুমি। আমার যা কিছু সবই তো তোমারই, তবে কেন কাঁদাও ও কিশোরী?
কিছু সবই তো তোমারই, তবে কেন কাঁদো ওগো বিশ্বহরি, বিবাহ অবসানে তোমারই নামে। আর বিবাহ অবসানে তোমার নামে আগমনে বঞ্চিত করিও না তুমি, মা, ভুলিও না, ভুলিও না তুমি, মা, ভুলিও না, ভুলিও না তুমি। এসেছি জননী। ভক্ত যদি ডাকে মা কখনো থাকতে পারে? হে জননী মা, তাই ভক্তির ডাকে ছুটি এসেছি আবার আমি। সর্বপ্রে তুমি আমার শতকোটি প্রণাম গ্রহণ করো মা। আশীর্বাদ করেছিল সুখী হও মা, সনকা। তুমি যদি আমায় আশীর্বাদ সত্যই দিতে চাও, হ্যাঁ দাও মা। আমার আঁচল ভরে তুমি আমায় আশীর্বাদ দাও। এই রাত প্রাসাদে যেন আমি সন্তানের মা হতে পারি। সত্যই রয়েছে তোমার ধন রত্ন, রয়েছে রাজপ্রাসাদ, নেই শুধু একটিবার সন্তান মা ডাক দেবে। তাই তো তোমার পুজো পেয়ে হয়েছি সন্তুষ্ট। তাই তোমায় আমি বর দিলাম, এক এক করে হবে তুমি সত্য পুত্রের জননী। জীবনের সাথী তুমি তো আমারই, আমি কে তুমি কে বলো গো বিশ্বহরি। জীবনের সাথী তুমি তো আমারই, আমি কে তুমি কে বলো গো বিশ্বহরি। বিবাহ অবসানে তোমারই নামে। আর বিবাহ অবসানে তোমারই নামে আগমনে আগমনে বঞ্চিত করিও না তুমি, মা, ভুলিও না, ভুলিও না তুমি, মা, ভুলিও না, ভুলিও না তুমি। আমার যত আছে মা সকলই করো মা। আমার যত আছে মা সকলই করো মা।
সে কি গো? হ্যালো চেক একটু বলো গো বেনি, বলো। একটু আসতে। একটি বিশেষ ঘোষণা, আমাদের মেলা কমিটির পক্ষ থেকে সকলের মামনসা ভক্তমণ্ডলী সকলের কাছেই ভিক্ষের ঝুলি নিয়ে গেছেন কমিটির সদস্যরা। ভিক্ষের ঝুলিতে এই যজ্ঞ অনুষ্ঠানের জন্য যে যা পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, ভিক্ষের ঝুলিতে অবশ্যই দান করবেন। ধন্যবাদ। সনকা, কি গো? তুই বলো আমায়, এই গোপাল মন্দিরের পাশে একটা নতুন দেবীর নির্মাণ করেছো, নতুন ঘর নির্মাণ করেছো। হ্যাঁ গো বেনে, হ্যাঁ। এটা সেই কি? কথা আমি তোমায় বলতেই ভুলে গেছি। তাই বুঝি? হ্যাঁ গো। সেটা কার ঘর তো সেটা? শুনবি তুমি আমার দেবীর নাম? হ্যাঁ হ্যাঁ, শুনতে চাই আমি। জয় মা মনসা, হ্যাঁ। জয় মা বিশ্বহরি, হ্যাঁ। জয় মা পদ্মাবতী। তাই বুঝি? হ্যাঁ গো বেনি। তোমার মায়ের এত নাম। হ্যাঁ, তোমার মাকে পুজো করলে কি হয় সনকা? মনোরাশা পূর্ণ হয়, হ্যাঁ। অপুত্রের পুত্র হয়, তাই বুঝি? অন্তনয়ন ফিরে পায়। কি বললে? যে যা মনের আশা করে তার চরণে পুষ্পাঞ্জলি দেয়, হ্যাঁ, হ্যাঁ। তার মনের আশা পূর্ণ হয়। তাই বুঝি সনকা? হ্যাঁ গো বেনি। তাহলে অদূরে দাঁড়িয়ে কেন সনকা? এসো না, দুজনে যুগল হয়ে আমরা নৃত্য করে আমরা ওই তোমার মাকে ফুল জল নিবেদন করবো আমি। বেশ, আমার ভাগ্যটা যে এতটা ভালো হ্যাঁ। তা আমি আগে জানতাম না। তোমার মায়ের এত গুণ। যে মায়ের চরণে আমি এতদিন একা পুষ্পাঞ্জলি দিয়েছি, হ্যাঁ। সময় এসেছে আজ আমরা যুগলেই ওই মায়ের চরণে পুষ্পাঞ্জলি বেশ, তাই দেব। হবে সনকা, তাই হবে। কোথায় কোথায় ঢাকি ভাই? তোমরা ঢাক বাজাও, তোমরা এই চাঁদ মেরে নৃত্য করে দিয়ে ওই মানুষের ফুল জল নিবেদন করবে। বাজাও তো, ঢাক বাজাও তোমরা। এনো এনো গো। এই দেখো, এই দেখো সনকা, বলো গো। এই মেলা তাকে দেখ, আমি মনসা পুজো করবো। এই, জয় মা মনসা দেবীর জয়, সবাই তাকে জয় দেখো। মা মনসা দেবীর জয়, জয় জয় মা বিশ্বহরির জয়। साथ बने मनो सब साथ बने मनो सब जोड़ देखे नाओ सबाई देखे ए देखो এসেছিলাম চম্পলানগরে বড় আশা করে, মনে ভেবেছিলাম দেবে মোর রাঙা চয়নে পুষ্প জল, পুষ্পের বিনিময়ে করলি আমায় অপমান। तो तभी ওই যেই শান করে তাকিয়ে দেয় উঠিয়া খেবে, সেই ঝড় হতে এখনো বাকি রয়েছে। সেই ঝড় যদি আসে সেই ঝড়ে তাকে মিশিয়ে দেব। ওই! ওই! से काल बुरी खत्म हारिए जब हमें হিতাধে सारा चंपकवासी काल त्रासे सबाई नित्य हमें सबाई তোর বিষাক্ত ছবল সবাই হারিয়ে যাবে। এই দেখো দেবী, আমি যে ভুলে গেছিলাম, তুমি জগৎ জননী, তুমি হিতা সরকার দেবী, তুমি হ্যাঁ। আর আমি মর্তের মানব আমি। দেবী, আমি ভুলে গেছিলাম, আমি মনের অজ্ঞান বশত আমি পাপ কর্ম করেছি। আমি তার কাছে তাই তোমার কাছে ক্ষমা চাই। আমি হ্যাঁ, চাঁদ, আমি বেশ, যখনই আজ তুমি আমার কাছে ক্ষমা চাইছো আমি তোমায় ক্ষমা করবো। তাহলে বলে দাও না কি? তোমায় কোন মন্ত্র তুমি আহ্বান করবো আমি? ও তুমি শিখে দাও তোমার মন্ত্র আমায়। বেশ, তাই হবে, তাই হবে। এসো, হ্যাঁ। এসো আমার কাছে, হ্যাঁ। আমি তোমায় মন্ত্র শিখিয়ে দেবো। শিখে দাও তুমি আমায়। বলো আস্তিকস্য আস্তিকস্য মুনির মাতা মুনির মাতা ভগ্নি বাসুকি ভগ্নি বাসুকি তথা স্তোতা জরৎকার মুনি জরৎকার মুনি পত্নী পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
বেদিনী তোর মৃত্যু দেবো আমি কোথায় তুই করলি আমায় অপমান করছি এই অপমানের তোর হবে মহাভয়ঙ্কর সিধুয়ার বেদিনী তোর মৃত্যু দেবো আমি কোথায় পালাবি তুই কোথায় শুনে রাখ শুনে রাখ চাঁদ তুই মানব আমি দেবী তাই তো করিয়াছিস বিসম্বাদ এই অহংকার তোর থাকবে না চাঁদ এই অহংকার আমি ধুলোয় মিশিয়ে দেব তোরে মৃত্যু দেবো আমি কি কথা হতে পারিস রে রূপমুগ্ধ নাগিনী আমার দিবস আমি যাবো তোরে সম্মুখে ফেলে বস্তু সম মৃত্যু দেবো চাঁদ তুই মানব আমি দেবী আমি হচ্ছি বিষাক্ত নাগিনী এই বিষের ছাবালে এই চম্পলা নগর বিষাক্ত করে দেবো আমি তোর বিশ্বাস ভেঙে দেবো আমি কি ভেঙে দেবো তোর আমি বিশ্বাস চাঁদ করিস না অহংকার ওই অহংকার আমি ধুলোয় মিশিয়ে দেবো দেবে না দেবো না দেবে না দেবে না দেরে পুষ্প হইবে রে তোর মঙ্গল ওরে সদা গো দেরে পুষ্প হবে রে তোর মঙ্গল আমি নেবই তুই কি করবি তুই আমায় ওরে এই সোনার ঝম্পলা নগর যদি শ্মশানে না পরিণত করতে পারি তাহলে আমারই নাম নয় শঙ্করণের পাত্তাপতি যত বুঝাস তথাপি জানিস কভু নাহি বুঝিব এই কানি মনসারে শিব পাপ পত্তবি না অন্য পথে কভু নাহি পুষ্পাঞ্জলি আমি দেব না দেব না তোকে ফুল দেব সত্যি যদি আমি দেবীগুলো ধর্ম নিয়ে থাকি তাহলে তোর হস্তে পুষ্প জল আদায় করে নেব সিজবার বেদিনী সিজবার বেদিনী সম্মুখে দেখা যাচ্ছে তোরে মৃত্যু ঘুম দেব আমি হ্যাঁ কথা হতে বলিস হয় রে রূপমুগ্ধা নাগিনী সমর পিপাসা মিটাবো তোরে মিটাবো সম্মুখে পেলে পশু সম মৃত্যু দেব আমি চাঁদ করিলাম কঠোর প্রতিজ্ঞায় আমি
রইল আজ থেকে বিবাদ। এই বিবাদ হবে তোর মহাভয়ঙ্কর। তুইও শুনে রাখ, ওই হারবে কবি দেবতা উঠতে চাহে মোর পারে, সাক্ষী তখন ঈশ্বর ধরণী কইলাম জিজ্ঞাসার কভু নাহি দেব ওই মানসার জানে ভুল যাও। এ তুমি বড় ভুল করলে রে। কেন? এ বড় ভুল করলে তুমি। সনকা, আরে মানব হয়ে সারাটি জীবনের মতো বিবাদ সৃষ্টি করলে। সনকা, হ্যাঁ গো। তুমি আমার আদেশ ছাড়া তুমি মনসার ঘর নির্মাণ করেছ, তাই তোমার দেহ অপবিত্র। তোমায় সে কি বলছো? শোনো, এক দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিতে গিয়ে হ্যাঁ দেহ মোর অপবিত্র। হ্যাঁ, এ কি বলছো গো তুমি? কেন তুমি ভুলে যাও? তুমি শিবচরণ ছাড়া আমরা কিছুই বুঝি না। সনকা, নেরা বাবু নেরা নিয়ে আই, গোবর ছড়াতে এখানে মাটি কেটে ফেল। তাই নয়, তোর মাকে নিয়ে গে গঙ্গায় স্নান করে নিয়ে আই। তা করবো বাবু, তা করবো। কিন্তু বাবু গো, কি? আমি কখনো ভাবিনি আপনি এত কর্ম করতে পারবেন। কেন? যে দেবীকে মা এই জালুমানের বাড়ি থেকে ঘর বাড়ি নিয়ে মায়ের পুজো করতে যাচ্ছে শুরু, নেরা অপরাধ তো করিনি। বাবু তোমার পায়ে ধরে বলি, নেরা বলিয়েন না, নেরা ভুলে যা। না বলিয়েন না। তুমি কি এতটা নিষ্ঠুর হয়ে গেছো? সনকা, সামান্য এক দেবীকে একটি পুষ্পাঞ্জলি দিতে গিয়ে কে দেবী? নিজের বোধকে তুমি এতই কঠিনে পড়েছো। সনকা, সে দেবী নয়, হিংসা বিষে পরিপূর্ণ অন্তর যার, সে বিষধর কভু নাহি দেবী। কোন কালে কাল ভুজঙ্গিরে এই চন্দ্রধর পুজিবে না কভু। সনকা, তোমার দেহ হলে অপবিত্র, তাই তোমারে বলি, মুখে সবাই বলো জয় শিব শম্ভু। ওই শুভ শম্ভু। যা গঙ্গা বাড়ি নিয়ে আয়, যা যা। বেলি গো, এতটা নিষ্ঠুর হয়ে যেও না, এতটা নিষ্ঠুর হয়ে যেও না বেলে। একবার ওই মায়ের জন্য তুমি পুষ্পাঞ্জলি দাও। কি বললে? হ্যাঁ গো। সনকা, যাকে ঘৃণার চোখে দেখি, যাকে আমি কোন মতে নয়, আমি দেব না, আমি দেব না। সনকা, আমি দেব না। তোমার এই পবিত্র মুখে বলো না জয় মা চণ্ডীর জয়, জয় মা চণ্ডীর জয়, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। সনকা, বলো গো। দেখি আঁখি জল কেন ধরে সনকা তোমায়? সনকা, ও কারণ কেন উচ্চাটন প্রিয়ে শারদী কুমদি সম নির্মল আকাশ পূর্ণিমার পূর্ণ সূর্যে হাসে খচিত তারকা বলি তাই শান্ত নিষুধিনী নাহি তথাপি এক বিন্দু মেঘ তথাপি হায় সনকা ঘর ধন্দা বিধি আনিয়েছে নিজে করিয়া আহ্বান কোথায় মনসা তাই অভিশাপ তার ও কারণে ত্রাসে ত্রাসি তো তুমি তাই সনকা এসো এসো সনকা এসো যায় দুজনে একত্রে ওই শিব মন্দিরে।